তো আমরা তোর বাড়িতে এসেছি, কেমন লাগছে? চুমকে দিকে তাকা, কি পড়েছিস? এটা কি? বিজয় দিকে তাকা। হাই, কি করছো? ফুচকা বানাচ্ছ? কি খাচ্ছিস স্বপ্না? নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মঞ্জুশ্রী ইউএসএ প্রবাসে বাঙালি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। কি বলুন তো, আমেরিকা এখন বরফের সমুদ্রে ভাসছে। আজকে 1 জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আর সবাই খুব সুস্থ থাকুন। আর ভগবানের কাছে প্রার্থনা করি যে সবার ইচ্ছে যেন পূরণ হয়। আজকে এখানে শনিবার 5টা এরকম বাজছে। আর দেখুন না, 5টা মানেই এখানে অন্ধকার হয়ে এলো, সন্ধে হয়ে গেল। কেন কি আমি আগের ব্লগে আপনাদের বলেছি এখানে শীতকালের সাথে গ্রীষ্মকালের একটা বেশ ভালো ডিফারেন্স আছে। কেন কি শীতকালে খুব তাড়াতাড়ি অন্ধকার চলে আসে। এই 5টা মানেই দেখুন না এখানে আলো জ্বালাতে হয়। আবার সকালবেলাও অনেক দেরি করে সূর্য আসে। আর আজকে কোথায় বেরিয়েছি বলুন তো? আজকে যাচ্ছি বন্ধুর বাড়িতে। ওখানে একটা গেট টুগেদার আছে, তো সবাই আসবে, কিছু না কিছু বানাবে, তো ওখানেই বেরিয়েছি। একটু দূরে, বুঝলেন তো, এটা খুব একটা কাছে নয়, মানে প্রায় ধরুন না 45 মিনিট 1 ঘন্টা আমাদের যেতে হবে। তো ওখানে সবাই আসবে, আরও বন্ধুরা সব আসবে, সবাই মিলে একটু বসে আড্ডা খাওয়া দাওয়া এইসব আর কি। আর এখন কি বলুন তো, এখানে এখন উৎসবের মরশুম, মানে একটা একটা করে সব হতে থাকবে। এই যে হ্যালোউইন হয়ে গেল, এবার থ্যাঙ্কস গিভিং, ক্রিসমাস, নিউ ইয়ার, আর এই সমস্ত উৎসবগুলো যখন হতে থাকে সেলিব্রেশন, তো আমাদের একটু গেট টুগেদারটাও বেশি হয়। কেন কি ধরুন, লোকের মাঝেই তো মজা, নিজেদের একারা একারা কি মজা বলুন না, একটু বেশ লোক থাকবে তবেই না সেলিব্রেশনগুলোর মজা হয়। তো যা হলো, বন্ধুরা একটু আমাদের বাড়িতে এলো বা আমরা কোনো বন্ধুর বাড়িতে গেলাম, তো এই করেই শীতকালটা বেশ ভালো কাটে আর কি। কেন কি দেখুন, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যে বাইরে কোথাও যাওয়া যাবে তাও নয়। আবার ধরুন এখানে ভালো স্নোফলস হয়, তো স্নো যখন পড়ে তখন তো বাইরে ধরুন বেশ ভালো রকম ঠান্ডা থাকে। যদিও দেখুন এখানে তো সব জায়গাতেই হিটার চলে, বাড়িতে বলুন গাড়িতে বলুন, তবুও ধরুন ঠান্ডার মধ্যে বাইরে হাঁটা এগুলো খুবই একদমই যায় না। কিন্তু হ্যাঁ, বাড়িতে যেহেতু সবার হিটার থাকে এখানে অতটা কিছু অসুবিধে হয় না। তবে গাড়িতেও থাকে ধরুন, আবার যেখানে যাচ্ছি সেই জায়গাগুলোতেও থাকে, কিন্তু আউটডোর অ্যাক্টিভিটিসগুলো একদম হয় না। যে কোনো ইনডোর অ্যাক্টিভিটিস ঠিক আছে। তো এইগুলোই চলতে থাকে ধরুন। আর আমাদেরও একটু বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হলে ভালোই লাগে। কেন কি এখানে তো ফ্যামিলি বলতে ধরুন যে যার হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, তো একটুখানি বন্ধুদের সাথে দেখা হলে বাচ্চাদেরও বা একটু ভালো লাগে। কেন কি ওদেরও একটু সময়টা ভালো কাটে। আর দেখুন উইকডেজে তো সবাই যে যার মতো ব্যস্ত থাকে, বাচ্চাদের স্কুল থাকে, আমাদের সব অফিস যাওয়া থাকে, তো এইভাবে ধরুন কেটে যায়। কিন্তু উইকেন্ড এলে একটু মনে হয় কিছু একটা হলে বেশ ভালোই লাগে আর কি। আর দেখবেন একসাথে বসে, মানে মুখোমুখি বসে কথাগুলো যখন হয় ওগুলো বেশি ভালো লাগে। ফোনে বা ভিডিও ক্যামেরার থেকে মানে মুখোমুখি কথাটা খুবই ভালো লাগে। তো আজকে বেরিয়েছি একটা বন্ধুর বাড়িতে, ওখানে সবাই আসবে, আরও বন্ধুরা গেট টুগেদার আছে একটা। একটু বাঙালি খাওয়া দাওয়া হবে, আর একটু গল্প মজা আড্ডা আর একসাথে খাওয়া। এই যে ধরুন একসাথে খাওয়া, এইটারও একটা আলাদা মজা আছে। মানে সবাই বসে বেশ খাওয়া হলো, তার মধ্যে একটু গল্প গুজব হলো, তো এইগুলো না হলে ঠিক জমে না, বুঝলেন তো। আর হচ্ছে নানা রকম খাওয়া দাওয়া। বাঙালিদের কি ব্যাপার বলুন তো, মানে বাঙালিরা খুব ভোজন রসিক, তো তো আমরা ধরুন সবাই একটু বেশ বসে কবজি ডুবিয়ে খাওয়া, এইটা না হলে ঠিক আমাদের জমে না আর কি। তো এখানেও আমরা এরকমই করি যে মেনু ঠিক করি, ভালো ভালো মেনু হতে হবে, অ্যাপেটাইজার, মেন কোর্স, ডেজার্ট সমস্ত কিছু। আর দেখবেন একটু ঘুরিয়ে সবার হাতে রান্না খেতে আমরা সবাই বেশ পছন্দ করি। কেন, সবার হাতে রান্নায় একটা বেশ বিশেষত্ব আছে, তো তো ওটা আমরা বেশ উপভোগ করি ধরুন সবাই।
নিউ ইয়ার আসছে, তো একটা একটা করে বিভিন্ন উৎসব আসছে, তো একটা একটা করে আমাদের চলতেও থাকবে এগুলো। আর একটু দেখা হলে ধরুন না ভালোই তো লাগে। কি বলুন তো, সবাই একটা করে খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি। তো আমি বানিয়েছি আলু ভেজিটেবল কোপ্তা, ড্রাই কোপ্তা আর কি। তো এটা অ্যাপেটাইজারের জন্য বানিয়েছি। তো ওটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব কি বানালাম। আর বাঙালিদের কি বলুন তো, একটু বেশ ভাজাভুজি খাবার এইসবের প্রতি আমাদের একটা আকর্ষণ চিরদিনই আছে ধরুন। তো সেই জন্য একটা ভাজা খাবারই বানালাম, ডিপ ফ্রাই একদম। ভাবি এদিকে দেখো, এই যে আমরা রেডি হলাম, এবার বেরোবো আর কি। ভাবি আজকে তো আমরা ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি, কেমন লাগছে তোর বল? ভালো লাগছে? বলো ভালো লাগছে? হ্যাঁ, এখন আমরা বেরোলাম, বন্ধুর বাড়ি যাচ্ছি। ভরে রাখি, কারণ এটা সময় লাগবে, বুঝলি তো? আমি জল ভরে রেখেছিস। এই যে নিচে চলে যাও। টিস্যু এখানে আছে। ভরা শুরু করব তাহলে? হ্যাঁ, কেন না এটা শক্ত তো, এটা করে আমি পাঁচটা নিয়ে যাই। কি করছিস? ফুচকা বানাচ্ছি, খাবি? খাবো। ভিডিও করছিস? কি খাচ্ছিস স্বপ্না? এই যে ফুচকা খাবি? হ্যাঁ খাবো খাবো। কেমন হয়েছে রে? দারুণ ফাটাফাটি। দিদি এদিকে দেখো, কি করছো? ফুচকা বানাচ্ছো? ফুচকা বানাচ্ছি খাওয়ার জন্য। যে বলি না, আজকে তো আমরা তোর বাড়িতে এসেছি, কেমন লাগছে? দারুণ লাগছে, এখানে তো কেউ এলে বাড়িতে খুব ভালো লাগে একদম। এদিকে তাকাও দিদা, এদিকে তাকাও, হাই বলো। হ্যাঁ, এদিকে তাকাও অবন্তীদি, চুমকে এদিকে তাকা। কি পরেছিস? এটা কি শাড়ি? এটা ভালো চুল। আর অবন্তীদি তোমারটা কি শাড়ি? বাহ, দারুণ। ভালো তো? এদিকে তাকা স্বপ্না, কেমন লাগছে আজকে? আজকে দারুণ মজা লাগছে, কদিন পর সবাইকে দেখলাম। দে বলি না, কেমন লাগছে বল? আজকে গেছিলাম একটা বন্ধুর বাড়িতে, ওখানে আরও সবাই এসেছিল। খাওয়া দাওয়া হলো, গল্প মজা আড্ডা হলো। আর প্রচণ্ড ঠান্ডা বুঝলেন তো, তাতে আর কি, এখানে তো কোনো কিছুই ঠান্ডার মধ্যে থেমে থাকে না। খাওয়া দাওয়া হলো, গল্প মজা আড্ডা হলো, তো বাড়ি চলে এলাম। এখন ধরুন অনেক রাত্রিও হয়ে গেল, এবার শুয়ে পড়বো আর কি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভেচ্ছা আর শুভকামনা রইল। আর সবাই খুব আনন্দে থাকবেন আর সবাইকে আনন্দে রাখবেন। আর দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। সবাইকে গুড নাইট আর টাটা, দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিলাম।